ঘন জঙ্গলের ভেতর ছিল এক ভয়ঙ্কর বাঘ। তার গর্জনে পুরো বন কেঁপে উঠত। সবাই তাকে ভয় করত, হরিণ, খরগোশ, বানর, এমনকি হাতিও। বাঘের সামনে কেউ কথা বলত না। সে ছিল বনের রাজা। কিন্তু এই বনে এক চতুর প্রাণীও বাস করত, একটা চালাক শিয়াল। সে ছোটখাটো হলেও বুদ্ধিতে কারো কাছে হার মানত না। একদিন দুপুরবেলা বাঘ শিকারে বেরিয়েছে, কিন্তু কোনো প্রাণী সামনে আসছে না। সবাই তার গন্ধ পেয়ে লুকিয়ে পড়েছে। বাঘ ক্ষুধায় অস্থির হয়ে ঘুরতে ঘুরতে দেখে এক কোণে বসে আছে শিয়াল। বাঘের চোখে আগুন জ্বলে উঠল। সে গর্জে উঠল, এই শিয়াল, অনেক দিন ধরে তোর খবর পাচ্ছিলাম না। আজ তোকে খেয়ে ক্ষুধা মেটাব। শিয়াল ভয়ে কাঁপলেও মুখে হাসি ফুটিয়ে বলল, মহারাজ, আপনি আমাকে খেয়ে ফেললে বড় ভুল করবেন। আমি তো আপনার সেবক। আমি এখনই আপনাকে একটা বড় খবর দিতে পারি। একটা বিশাল জন্তু এসেছে, সে নাকি বলে সেই বনের রাজা। বাঘ গর্জে বলল, কি বলছিস? আমার জঙ্গলে আরেক রাজা? তাকে কোথায় পাব? শিয়াল চতুরভাবে বলল, মহারাজ, ও আমার পিছু নিয়েই এসেছে। চলুন, আমি দেখিয়ে দিই। বাঘের অহংকারে আগুন জ্বলে উঠল। সেই শিয়ালকে নিয়ে চলল। শিয়াল তাকে নিয়ে গেল একটা গভীর কূপের কাছে। কূপে তখন রোদ পড়ে পানিতে নিজেদের ছায়া দেখা যাচ্ছিল। শিয়াল ইশারা করে বলল, এই দেখুন মহারাজ, নিচে বসে আছে সেই জন্তুটা। দেখুন কেমন আপনার মতোই বড়, আর তাকিয়ে আছে আপনাকে। নাকি বলে সে রাজা। বাঘ নিচে তাকিয়ে দেখে পানিতে নিজের প্রতিফলন। সে ভাবে সত্যিই কেউ যেন তাকিয়ে আছে তার দিকে। বাঘ গর্জে উঠল, এই, কে তুই? কূপের পানিতে প্রতিধ্বনি হল, কে তুই? বাঘ রেগে আগুন, আমি বনের রাজা। প্রতিধ্বনি ফিরল, আমি বনের রাজা। এবার বাঘ সহ্য করতে পারল না। সে গর্জন করে বলল, আমি তোকে এখনই শেষ করে দেব। এই বলে সে কূপে ঝাঁপ দিল, কিন্তু সঙ্গে সঙ্গে জলের ভেতর তলিয়ে গেল। শিয়াল হাসতে হাসতে বলল, এইবার বন শান্ত থাকুক, রাজা গেছেন স্নান করতে। সন্ধ্যাবেলা যখন অন্য প্রাণীরা জানতে পারল বাঘের গল্প, সবাই অবাক হয়ে গেল। কেউ ভাবতেও পারেনি যে ছোট্ট এক শিয়াল এমন বুদ্ধি খাটাতে পারে। বনের প্রাণীরা তখন শিয়ালকে বলল, তুমি না থাকলে আমরা সবাই বাঘের ভয়ে বাঁচতাম না। শিয়াল হেসে বলল, শক্তি বড় জিনিস ঠিকই, কিন্তু বুদ্ধি আরও বড়। যার মাথায় বুদ্ধি আছে, সে শক্তিশালীকেও হারাতে পারে। এরপর থেকে বনজঙ্গলে শান্তি ফিরে এলো। প্রাণীরা আনন্দে দিন কাটাতে লাগল। শিয়াল কখনো অহংকার করল না, বরং সবার সঙ্গে মিলে সুখে শান্তিতে বাস করতে লাগল।